বন্ধুরা, এই বাজিকর পাখিটির পেটে একটা ডিম আছে, কিন্তু পাখিটির পেট থেকে ডিমটি কোনোভাবে বের হচ্ছে না। এর জন্য পাখিটি খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে এবং আস্তে আস্তে পাখিটি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এই লোকটি পাখিটির পেট থেকে ডিমটিকে বের করার সিদ্ধান্ত নেয়। প্রথমে লোকটি একটি পাত্রে অল্প পরিমাণ তেল নেয়। ডিম বেরোতে যেন কষ্ট না হয় এর জন্য পাখিটির পশ্চাৎ দেশে কিছুটা পরিমাণ তেলকে ভালো করে লাগিয়ে নেয়। এবারে লোকটি পাখিটির পেট চাপ দিয়ে ডিমটিকে বের করতে চায়, কিন্তু ডিমটিকে বের করা এতটা সহজ নয়। লোকটি আর একটু তেল মালিশ করে নেয়। এরপরে কি হলো সেটা দেখার আগে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা কেউ ভিডিওতে লাইক দেন না। আপনাদের একটা লাইক আমাকে আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে, তাই দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওকে বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ চেষ্টা করার পর ডিমটি বেরিয়ে আসে এবং পাখিটির জীবন রক্ষা পায়। পাখিটির শরীর দুর্বল হওয়ার কারণে পাখিটিকে ধরে হ্যান্ডফিড খাওয়ানো হয়।